ইন্দোনেশিয়ার এই অপরূপ স্থানগুলো প্রকৃতির সৌন্দর্যের এক অসাধারণ প্রদর্শনী, যা প্রতিটি ভ্রমণ পিপাসুর মনোমুগ্ধকর অভিজ্ঞতা এনে দেয়। কারাঞ্চান, ব্রহ্ম, আগুন এবং দুকোনো এর মতো অবন্যুৎপাতমুখী পাহাড়গুলো নিজেদের শক্তিমত্তা এবং বিশালতার মাধ্যমে মহাকালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে। তাদের নির্জন অগ্নিময় চূড়াগুলোকে ঘিরে তৈরি হয় প্রকৃতির শক্তির উজ্জ্বলতার আবহ। বানা ক্লিফস এবং ডায়মন্ড বিচের মতো স্থানগুলো পৃথিবীর বুকে যেন স্বপ্নের মতো উপস্থিত। নুসা, পেনিদার নীল জল রাশি আর সাদা বালি সমুদ্র সৈকত পর্যটকদের শান্তি আর প্রশান্তি এনে দেয়। tumpak, Sewu, Waterfall এবং Nungnung ওয়াটারফলের মতো ঝর্ণাগুলো থেকে প্রতি জল রাশির শব্দ আর বৃষ্টি নন্দন জলপ্রপাতের দৃশ্য এক মুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি করে, যা প্রকৃতির অপার সৌন্দর্যকে আরো প্রকট করে তোলে। কলিমুতু লেকসের ত্রিকোণ আকৃতির রঙিন হ্রদ, যা অদ্ভুতভাবে রং পরিবর্তন করে পর্যটকদের বিস্ময়ে ভরে তোলে। এ যেন প্রকৃতির এক নিখুঁত শিল্পকর্ম। বিচ রিসোর্টের প্রাকৃতিক বেষ্টনী, সবুজ ঘেরা পাহাড় স্ফটিকের মতো স্বচ্ছ জল রাশি একটি অপ্রতিরোধ স্বর্গদানের পরিবেশ তৈরি করে। মাজালেঙ্কা, টেরাস এবং ডাইনক্লাটো এর সবুজ ধান ক্ষেতগুলোতে মেঘের খেলায় পাহাড়ের উপর সূর্যের আলো যখন খেলে, তখন সেই দৃশ্য যেন এক রূপকথার গল্পের মতো প্রাণবন্ত হয়ে ওঠে। লেংকুয়াস, লাইটহাউস এবং বুকিট, কাশি প্রাচীনত্ব এবং প্রাকৃতিক সৌন্দর্যের নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে, যেখানে ইতিহাস আর প্রকৃতি এক সূত্রে গাঁথা। প্রত্যেকটি স্থান যেন ভিন্ন ভিন্ন অনুভূতি জাগিয়ে তোলে, কখনো আপনাকে প্রশান্তি দেয়, আবার কখনো ভ্রমণের উত্তেজনা। এই স্থানগুলো প্রকৃতির রূপ ও বৈচিত্র্যের নিখুঁত উদাহরণ, যা ইন্দোনেশিয়ার অনন্য প্রাকৃতিক সৌন্দর্যকে ফুটিয়ে তোলে। প্রত্যেকটি স্থান যেন ভিন্ন ভিন্ন অনুভূতি জাগিয়ে তোলে, কখনো আপনাকে প্রশান্তি দেয়, আবার কখনো ভ্রমণের উত্তেজনা। এই স্থানগুলো প্রকৃতির রূপ ও বৈচিত্র্যের নিখুঁত উদাহরণ, যা ইন্দোনেশিয়ার অনন্য প্রাকৃতিক সৌন্দর্যকে ফুটিয়ে তোলে।